তো ভাই জানেরা কেমন আছেন সব আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য বাংলা রিংটোন অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনটির মধ্যে এত সুন্দর সুন্দর বাংলা রিংটোন পেয়ে যাবেন যে আপনি বারবার প্লে করে শুনতে চাইবেন। আর আপনার ফোনে যদি এই রিংটোনগুলি সেট করে আপনার বন্ধুদের কাছে বাজান, আপনার বন্ধুরা তো শোনার পরে অবাকই হয়ে যাবে আর আপনার সাথে জানতে চাইবে যে ভাই আপনার ফোনে এত সুন্দর সুন্দর বাংলা রিংটোন কিভাবে আপনি সেট করেছেন। তো ভাইজান আপনার ফোনে যদি এই সুন্দর বাংলা রিংটোনগুলি সেট করতে চান তো ভিডিওটির সাথেই থাকুন। বাঙালি হয়ে বাংলায় দেখুন, বাংলাকে ভালোবাসুন। আপনারা এখন দেখছেন খান টেকনিক্যাল অ্যান্ড ইউটিউব চ্যানেল, আপনাদের বন্ধু আমি লতিফ খান। যে কথাটি না বললে নয়। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করে বন্ধুদেরকে শেয়ার করুন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন করে দিন। আমি যখন নতুন ভিডিও আপলোড দেবো সেটি নোটিফিকেশন আপনি সবার আগে পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা আজকের ইন্টারেস্টিং ভিডিওটিকে শুরু করা যাক। ভাইজান আপনার ফোনে বাংলা রিংটোন সেট করার জন্য আপনার ফোনে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করা লাগবে। অ্যাপ্লিকেশনটি কোথা থেকে ডাউনলোড করবেন ভিডিও শেষে আমি আপনাকে বলে দেবো। তো ভাইজান অ্যাপ্লিকেশনটি ফার্স্ট টাইম ওপেন করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস আপনি দেখতে পেয়েছেন। এখানে 2 থেকে 4 সেকেন্ড পর্যন্ত টাইম লাগবে, একটু লোডিং হবে। লোডিং হয়ে যাওয়ার পর আপনার কাছে এরকম পেজ ওপেনে চলে আসবে। এখানে একটি পারমিশন চাইবে, পারমিশনটি অ্যালাউ করে আপনি ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পরে আপনি এখানে অ্যালাউ চাইবে, অ্যালাউ আপনি ক্লিক করে দেবেন। যতগুলো অ্যালাউ চাইবে ক্লিক করে দেবেন। এখানে স্টার্ট বাটন দেখতে পেয়ে যাবেন, স্টার্ট বাটনে ক্লিক করে দেবেন। স্টার্ট বাটনে ক্লিক করে দেবেন, আপনার কাছে এইরকম পেজ ওপেনে চলে আসবে। এখানে আপনি অসংখ্য রিংটোন দেখতে পেয়ে যাবেন। এখানে এই রিংটোনগুলি আমি প্লে করে শুনিয়ে আমি আপনাকে দেখে দিতে পারছি না, যেহেতু কপিরাইট আসতে পারে আমার চ্যানেলে। তো ভাই চ্যানেল এখানে দেখুন অসংখ্য সুন্দর সুন্দর রিংটোন আপনি এখানে পেয়ে যাবেন, সব বাংলা রিংটোন। এখানে সব স্পেশাল রিংটোন দেওয়া রয়েছে। এই রিংটোনগুলি আপনার ফোনে সেট করার জন্য পাশেই দেখবেন 3 ডট দেওয়া রয়েছে, 3 ডটে ক্লিক করে দেবেন। আপনার কাছে এরকম পেজ ওপেনে চলে আসবে। এখানে দেখুন রিংটোন বলে একটি অপশন পেয়ে যাবেন। এখানে আপনি ক্লিক করে দিলে আপনার অল রিংটোনে সেট হয়ে যাবে। বা আপনি যদি নোটিফিকেশান সেট করতে চান নোটিফিকেশান ক্লিক করে দেবেন। অ্যালার্মে সেট করতে চাইলে অ্যালার্মে ক্লিক করে দেবেন। আপনি যেহেতু রিংটোনে সেট করবেন এখানে রিংটোনে ক্লিক করে দেবেন। রিংটোনে ক্লিক করে দেবেন, আপনার ফোনে এই রিংটোনটি সেট হয়ে যাবে। তো ভাইজান আশা করছি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। অ্যাপ্লিকেশনটি কোথা থেকে ডাউনলোড করবেন চলুন সেটি দেখিয়ে দিই। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে চলে আসার পরে বাংলা রিংটোন অ্যাপ্লিকেশনটিকে সার্চ দিলে এই অ্যাপ্লিকেশনটা আপনি পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশনটা আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো ফ্রেন্ড আশা করছি আজকের এই ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটি লাইক করুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।